মনিরে, তোরা কি একটু ভালো হবি না? তোদের জ্বালায় যে মলাম, উৎপাত আর উৎপাত চারিদিকে। তোদের জন্যই তো আমরা মলাম রে মনি। তোরা একটু ভালো হ। সারাদিন উৎপাত করবি আর রাত হলি আর্মির আর পুলিশের পাঁচহালাল প্রজেক্টের ভয়ে পলাবি। এটা কোনো কথা? তোরা এখনো সময় আছে, ভালো হ, একটু বোধ শক্তি আন। আল্লাহ হাফেজ।